কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। আজকে ফরিং মিডিয়া একাডেমির কেবিন ক্রু 6 এবং 7 ব্যাচের 5 এবং 6 ব্যাচের ফাইনাল অডিশন। তো অডিশনের আজকে প্রস্তুতি চলছে, তো আমরা প্রস্তুতি দেখব। এখানে দেখতে পাচ্ছি মেকআপ শুরু হয়ে গেছে। সবাইকে এক এক করে মেকআপ করানো হবে, এটা হচ্ছে অডিশনের জন্য। তো আপনারা যারা কেবিন ক্রু কোর্স করতে চান, যারা আগামীতে কেবিন ক্রু হবেন, আসলে কেবিন ক্রু হওয়ার জন্য কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি কোর্স করলেই আপনি যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সবগুলো জানতে পারবেন খুব সহজেই, যেগুলো আমাদের ফরিং মিডিয়া একাডেমিতে একদম হাতে কলমে শেখানো হয়। আমাদের এখানে যারা প্রশিক্ষক আছেন তারা সবাই সিনিয়র প্রশিক্ষক, তারা সবাই কেবিন ক্রুর অনেক দক্ষ এবং তারা কর্মরত ছিলেন বিভিন্ন এয়ারলাইন্সে। তো আপনারা যারা কেবিন ক্রু কোর্স করতে চান তারা অবশ্যই ফরিং মিডিয়ার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ফরিং মিডিয়া যে বেস্ট ইনস্টিটিউট। আমাদের অনেক স্টুডেন্ট ইতিমধ্যেই অনেক জায়গায় কেবিন ক্রুতে কর্মরত আছেন এবং আমাদের যারা রানিং স্টুডেন্ট আছে তাদের কনফিডেন্স লেভেলটাও হাই, তারা ইনশাল্লাহ আগামীতে কর্মরত হবেন বিভিন্ন এয়ারলাইন্সে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে মগবাজার মোড়ে রাজ্জাক প্লাজা, লিফটের 10-11তম তলায়। আপনারা রাজ্জাক প্লাজা এখানে এসে লিফটে উঠলে পরে এই 10 তলায় আসবেন, আসলে পরে আমাদের ডাইরেক্ট আমাদের অফিসে আসতে পারবেন। আর আমাদের প্রতিদিন সপ্তাহে 6 দিন আমাদের অফিস খোলা থাকে, তার মধ্যে শুক্র এবং শনিবার আমাদের সকল ব্যাচের ক্লাসগুলো হয়ে থাকে। কেবিন ক্রু এবং আমাদের যে স্পেশাল কিছু ব্যাচগুলো আছে সেগুলো হচ্ছে কেবিন ক্রু এবং নিউজ প্রেজেন্টার, রেডিও আরজে, প্রোগ্রাম প্রেজেন্টার, এই কোর্সগুলো আমাদের এখানে আছে। তো যারা ইন্টারেস্টেড এইসব কোর্স বিষয়ে তারা অবশ্যই ফরিং মিডিয়াতে আসতে পারেন, কারণ ফরিং মিডিয়া আপনাকে একদম হাতে কলমে শিখিয়ে দিবে আপনি কিভাবে একজন দক্ষ হবেন, আপনি কিভাবে একজন নিউজ প্রেজেন্টার হবেন, কিভাবে আপনি কেবিন ক্রু হবেন। আমাদের এখানে সবগুলোই শেখানো হবে আপনাকে হাতে কলমে। তো আপনারা চাইলে পারে আমাদের অফিসে ভিজিট করে দেখতে পারেন। আমাদের কেবিন ক্রু কোর্সের যে ক্লাসগুলো নিয়ে থাকেন তাবিবে নূর স্যার একজন সিনিয়র এয়ারলাইন্স প্রশিক্ষক এবং তিনি কেবিন ক্রুতে জব করেছেন দীর্ঘদিন যাবৎ। এবং আয়শা ম্যাম আছেন, আয়শা ম্যাম উনিও সিনিয়র কেবিন ক্রু এবং উনি দীর্ঘদিন জব করেছেন বাংলাদেশ এয়ারলাইন্স এবং নোভো এয়ারে উনি জব করেছেন অনেক দিন যাবৎ। তো এখন আমাদের এখানে প্রশিক্ষক হিসেবে আছেন ওনারা। আপনাদের কেবিন ক্রু হিসেবে যে স্টেপগুলো আপনাদের দরকার তা খুব একদম খুঁটিনাটিভাবে হাতে নাতে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তো আজকে অডিশনের প্রস্তুতি চলছে। আপনারা যারা যদি মনে করেন যে আমাদের অফিসে সরাসরি আসবেন, আমাদের অফিসে সরাসরি এসে আমাদের সাথে কথা বলতে পারবেন, আমাদের অফিস সম্পর্কে দেখতে পারবেন, আমাদের ক্লাসরুম দেখতে পারবেন, আমাদের ক্লাসরুমের আমাদের ডেকোরেশনগুলো সব দেখতে পারবেন। এবং আপনার যদি কেবিন ক্রু সম্পর্কে কিছু বিরূপ মন্তব্য মানুষের মধ্যে আছে, যেটা হচ্ছে কেবিন ক্রুতে টাকা দিয়ে চাকরি নিতে হয়। আসলে টাকা সবার আগে, টাকা পয়সা দিয়ে চাকরি আসলে নিতে হয় এরকম সবারই ধারণা। তো আসলে এখানে মূল ফ্যাক্টটা হচ্ছে আপনি টাকা থাকলেও হবে না, টাকা তো যে টাকাই যে সব কিছু ম্যাটার করে এরকম কোনো বিষয় নেই। টাকা দিয়ে আপনি চাকরি নিতে পারবেন এটা আসলে সিওরিটি কেউ আপনাকে দিতে পারবে না, কারণ আপনি যদি কিছু নাই জানেন আপনার তো কিছু জানতে হবে। যদি না জানেন তাহলে আপনি কিভাবে হবে? তো আপনার জানতে হলে পরে আপনার একটা কোর্স করতে হবে, আর কোর্স করলে পরে আমরা মনে করি এবং সমসাময়িক সময়ে ফরিং মিডিয়া ইজ এ বেস্ট ইনস্টিটিউট। তো এই ইনস্টিটিউটে আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা এখনও রানিং কেবিন ক্রু কোর্স করছেন এবং অলরেডি করে গিয়েছেন এবং অনেকেই বিভিন্ন এয়ারলাইন্সে কর্মরত আছেন। ফরিং মিডিয়া একাডেমিতে আমাদের যে কোর্সের আমাদের টিচাররা যারা ক্লাসগুলো নিয়ে থাকেন, তো এখানে সংবাদ উপস্থাপকের যে ক্লাস নিয়ে থাকেন সেখানে আছে জাভেদ কারদার স্যার একজন সিনিয়র নিউজ সংবাদ উপস্থাপক, তিনি বাংলা টিভিতে আছেন। তারপরে আছেন ফারাবি হাফিজ স্যার, আপনারা অনেকেই চিনে থাকবেন ফারাবি হাফিজ স্যারকে, উনি চ্যানেল 24-এ আছেন। তারপরে মোহসেনা শাওন ম্যাম আছেন, উনি আছেন এনটিভিতে। এবং তামান্না মৌএম আছেন এটিএন বাংলাতে। তারপরে সুমাইয়া হুসাইন আছেন TVN 24 টিভিতে। তারপরে ফাহিম রহমান স্যার আছেন 71 টিভিতে।
ফাহিম রহমান স্যার আছেন ৭১ টিভিতে, উনি খেলাযোগের নিউজগুলো উপস্থাপনা করে থাকেন, আপনারা দেখে থাকবেন। তারপরে সাদিয়া আফরিন ম্যাম আছেন, উনি আছেন বিটিভিতে। তারপরে আছেন আহমেদ রেজা স্যার আছেন যমুনা টিভিতে। তো আমাদের টিচাররা এই ক্লাসগুলো নিয়ে থাকেন। এর মধ্যে রিপোর্টিংয়ের স্পেসিফিকভাবে রিপোর্টিংয়ের ক্লাসগুলো নিয়ে থাকেন ফাহিম রহমান স্যার, তিনি যার উপস্থাপনা এবং যার নিউজগুলো আপনারা দেখে থাকবেন, যে খেলাযোগের নিউজগুলো তিনি প্রচার করে থাকেন। আচ্ছা, ইতিমধ্যে আমাদের একজনের মেকআপ শেষ। দেখি ভাইয়া আপনাকে কেমন দেখি, একটু তাকান। অনেক স্মার্ট লাগছে, দেখ একদম মনে হচ্ছে যে না, একদম ক্যাবিন ক্রু একদম ওই পজিশনে আপনাকে মনে হচ্ছে আর কি। খুবই সুন্দর। আপনার আইডি কার্ড আনেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমাদের আরেকজন স্টুডেন্টের মেকআপ শুরু হচ্ছে এখন। তো যাই হোক, এখন আমাদের রিপোর্টিংয়ের যে আরেকটা ক্লাস স্পেসিফিকভাবে নিয়ে থাকেন, সেটা আহমেদ রেজা স্যার যমুনা টিভিতে, উনি কর্মরত আছেন। তারপরে আমাদের রেডিও আর যে কোর্সগুলো যে টিচাররা নিয়ে থাকেন, যে ক্লাসগুলো যে টিচাররা নিয়ে থাকেন, তাদের মধ্যে আছেন আর যে নীরব স্যারকে আপনারা চিনেন, যিনি সিনিয়র আর যে নীল স্যার আছেন। নীল স্যার রেডিও ধ্বনিতে আছেন। তারপরে আর যে জিবরান স্যার আছেন, উনিও আমাদের রেডিও আর যে ক্লাসগুলো নিয়ে থাকেন। তারপরে আর যে সামুদ্রী ম্যাম আছেন। তারপরে আমাদের যারা বাংলা উচ্চারণে প্রবলেম, কারণ আপনার যখন প্রেজেন্টেশন করতে যাবেন অবশ্যই বাংলা উচ্চারণটা আপনার শিখতে হবে। বাংলা উচ্চারণের জন্য আমাদের ক্লাসগুলো নিয়ে থাকেন আজহারুল ইসলাম রনি স্যার খুবই স্পেশাল একজন পার্সন। তিনি বিটিভি বাংলাদেশ বেতারে আছেন এবং উনি বিভিন্ন বিজ্ঞাপনে এবং ব্যাকগ্রাউন্ড ভয়েসগুলো উনি দিয়ে থাকেন। তারপরে বাহারউদ্দিন স্যার আছেন, উনি আছেন বাংলাদেশ বেতারে। তারপরে আমাদের অটোকিউ আমাদের এখানে কিন্তু অটোকিউটা সরাসরি করানো হয়, অর্থাৎ নিউজ প্রেজেন্টারের যে অটোকিউগুলো এখান থেকে, রেডিওর অটোকিউগুলো এখান থেকে করানো হয়। আমাদের অটোকিউ ক্লাসগুলো নিয়ে থাকেন জাহিদ স্যার আছেন বাংলা টিভিতে, এবং মামুন স্যার হচ্ছে সংবাদ প্রযোজক। আপনারা যদি নিউজ প্রেজেন্টার যদি হতে চান, সেক্ষেত্রে কিন্তু সংবাদ প্রযোজক একটা বিশাল একটা ব্যাপার, কারণ উনি আপনার কীভাবে উপস্থাপনা করবেন সব কিছু আপনাদের শিখিয়ে দেয়। আমরা সব কিছু যেটা একদম পাই টু পাইভাবে শেখানো হয়, খুঁটিনাটি সব কিছু জানানো হয়। তো ফরিং মিডিয়াতে আপনি চাইলে পরে আসতে পারবেন। আমাদের ফরিং মিডিয়াতে ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে মগবাজার মোড়ে রাজ্জাক প্লাজা, এটা লিফটের 10, আপনার 11তম তলায়। আপনারা চাইলে পরে আসতে পারবেন আমাদের অফিসে। সপ্তাহে শুধু রবিবারে আমাদের অফিসটা বন্ধ থাকে, বাদবাকি 6 দিন আমাদের অফিস খোলা থাকে। শুক্র এবং শনিবারে আমাদের স্পেশাল ক্লাসগুলো হয়ে থাকে। আমাদের ওয়েবসাইট www.foringmediaacademy.com, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আর আমাদের ইউটিউব ফরিং মিডিয়া একাডেমি, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই ভিজিট করতে পারবেন। আমাদের ইউটিউবে নতুন ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। আপনারা চাইলে পারে আমাদের ইউটিউবে আমাদের ক্লাসের ভিডিওগুলো এবং স্যারদের কথাগুলো আপনারা শুনতে পারবেন। আজকে কেবিন ক্রু অডিশনের মেকআপ চলছে ইনশাল্লাহ। আমাদের স্টুডেন্ট যারা আছেন তারা অনেকেই চলে আসছেন, আরও সবাই আসবে। আজকে সারাদিন থাকবে ইনশাল্লাহ আপনাদের সাথে। তো যারা কেবিন ক্রু সম্পর্কে জানতে চান, কেবিন ক্রু চাকরি, কেবিন ক্রু কোর্স এবং কেবিন ক্রু খুঁটিনাটি সব বিষয়ে আপনারা জানতে পারবেন। আমাদের এখানে অভিজ্ঞ স্যাররা আছেন, তারা আপনাদেরকে সব বিষয়গুলো জানাবে, হাতে কলমে শেখাবে ইনশাল্লাহ। আপনারা যারা কেবিন ক্রু হবেন তারা পূর্ব প্রস্তুতি স্বরূপ একটা কোর্স অবশ্যই করতে পারেন। কোর্স করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোর্স না করলে আপনি জানতে পারবেন না যে কেবিন ক্রু ইন্টারভিউ বোর্ডে এবং কেবিন ক্রু হতে যে বিষয়গুলো আপনার জানা হয়, এই জিনিসগুলো আপনার কখনোই জানতে পারবেন না যদি কোর্স না করেন। তো কোর্স আপনার করতে হবে, কোর্স করলে পরে আপনি বুঝতে পারেন সব কিছু। ফরিং মিডিয়াতে আপনারা চাইলে পরে আসতে পারবেন। কোর্স সম্পর্কে জানা অথবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আপনারা এখানে আসলেই জানতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা, লিফটের 10, 11তম তলা। আপনারা চাইলেই এখানে আসতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল ফরিং মিডিয়া একাডেমি, আপনারা সবাই সার্চ করলেই আমাদের ইউটিউব চ্যানেলটা পাবেন। আমাদের ফেসবুক পেজ ফরিং মিডিয়া একাডেমি, কেবিন ক্রু পেজের জন্য কেবিন ক্রু এবং নিউজ প্রেজেন্টারের জন্য নিউজ পেজ আছে, আপনারা চাইলে পরেই দেখতে পারবেন। আমাদের ওয়েবসাইট www.foringmediaacademy.com, আপনারা চাইলে পরেই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারবেন। তো যারা ফরিং মিডিয়াতে
কোর্স করতে আগ্রহী যারা কেবিন ক্রু হতে চান আগামীতে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছি মেকআপ অলরেডি শেষের দিকে, প্রায় একজন করে শেষ হয়ে যাচ্ছে। ছেলেদের মেকআপ মনে একটু তাড়াতাড়ি শেষ হয় না? আজকে কেবিন ক্রু 6 এবং 5তম ব্যাচের অডিশনের প্রস্তুতি চলছে। এটা হচ্ছে মেকআপ সেশন। মেকআপ সেশনের পরে আরও বিভিন্ন সেশনগুলো আছে, সেগুলো সম্পূর্ণ আপনাদের সাথে দেখাবো, ইনশাল্লাহ শেয়ার করব। এটা আপনাদের জন্য যারা এখনও কেবিন ক্রুর কোনো কোর্স করেননি এবং কেবিন ক্রু সম্পর্কে পর্যাপ্ত আইডিয়া নেই, তারা কিছুটা বুঝতে পারবেন যে কীভাবে আসলে প্রস্তুতি নিতে হয়, প্রস্তুতি সম্পর্কে বুঝতে পারবেন। আর আপনারা চাইলেই নট অনলি কেবিন ক্রু, আমাদের এখানে কিন্তু নিউজ প্রেজেন্টার, রেডিও আরজে, প্রোগ্রাম প্রেজেন্টার, নিউজ রিপোর্টার সব কোর্সগুলো আমাদের এখানে আছে। আপনারা চাইলেই এই কোর্সগুলো করতে পারবেন এবং নিজেকে একজন দক্ষ প্রেজেন্টার হিসেবে উপস্থাপন করতে পারবেন। আর যারা কেবিন ক্রু কোর্স করতে চান, কেবিন ক্রু কোর্সটাও গুরুত্বপূর্ণ। কেবিন ক্রু কোর্স করলে আপনি বিমানে চাকরি করতে পারবেন, বিমানে এয়ার হোস্ট হয়ে যাবেন, আপনি নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। আমরা অনেকেই স্বপ্ন দেখি যে বিমানে চাকরি করতে, কিন্তু আসলে সেই পদক্ষেপগুলো আপনি কীভাবে নেবেন সেটা আপনার জানতে হবে। আর এটা জানার জন্য আপনার ফরিং মিডিয়া একাডেমি ইজ এ বেস্ট ইনস্টিটিউট। আমাদের ঠিকানা মগবাজার মোড়, রাজ্জাক প্লাজা, লিফটের 10 11তম তলা। আপনারা চাইলেই এখানে আসতে পারবেন। শুধু রবিবারে আমাদের অফিস বন্ধ থাকে, তাছাড়া সপ্তাহে 6 দিন আমাদের অফিস খোলা থাকে। সকাল 10টা থেকে সন্ধ্যা রাত্র 7টা 8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আর যদি ক্লাস দেখতে চান তাহলে শুক্র এবং শনিবারে আসতে হবে। ক্লাস দেখতে চাইলে শুক্র এবং শনিবার আসতে হবে। শুক্র শনিবারে আমাদের স্যাররা আসবেন, স্যাররা ক্লাসগুলো নিয়ে থাকেন, আপনারা সরাসরি ক্লাস দেখতে পারবেন। আর যদি এমনিতে আমাদের সাথে কথা বলতে চান, কথা বলতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের অফিসে সরাসরি আসতে পারবেন 6 দিনের যে কোনো সময়। সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকবে। আর আমাদের ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়। ইউটিউবে আপনারা চাইলে পরেই দেখতে পারবেন। ইউটিউবে আমাদের চ্যানেলটা ফরিং মিডিয়া একাডেমি লিখলেই আমাদের চ্যানেলটাই পাবেন। ফরিং মিডিয়া একাডেমি না রেখে যদি শুধু ফরিং মিডিয়া লেখেন তাও আমাদেরটাই পাবেন। আমাদের ফেসবুকে আপনারা ফরিং মিডিয়া একাডেমি লিমিটেড লিখলে পরে আমাদের ফেসবুক পেজগুলো পাবেন, দেখতে পারবেন। আমাদের স্টুডেন্টদের সকল ইন্টারভিউ আপনারা দেখতে পারবেন এবং টিচাররা কীভাবে ক্লাস নেয়, টিচারদের সব ক্লাসের ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়। তো এখন আমাদের এখানে যে নিউজ প্রেজেন্টার এবং রেডিও আর যে কোর্সগুলো আছে, আমাদের যে টিচাররা আছেন তারা আমাদের এখানে ক্লাসগুলো নিয়ে থাকেন, তারা সবাই আপনারা তাদেরকে চিনবেন। যেমন এর মধ্যে আছে জাভেদ কারদার স্যার, উনি সিনিয়র একজন নিউজ প্রেজেন্টার, বাংলা টিভিতে আছেন। তারপরে ফারাবি হাফিজ স্যার আছেন চ্যানেল 24-এ। তারপরে আছেন মহসেনা শাওন ম্যাম আছেন এনটিভিতে। তারপরে আছেন তামান্না মৌ ম্যাম আছেন এটিএন বাংলাতে। সুমাইয়া হুসাইন ম্যাম আছেন টিভিএন 24-এ এবং ফাহিম রহমান স্যার আছেন 71 টিভিতে। উনি খেলাযোগ সংবাদগুলো উনি প্রচার করে থাকেন। তারপরে সাদিয়া আফরিন ম্যাম আছেন, উনি বিটিভিতে আছেন। আহমেদ রেজা স্যার আছেন হচ্ছে যমুনা টিভিতে। তো এনারা খুবই ফেমাস। আপনারা জানেন যে টিভিতে খবর দেখলে তাদেরকে আমরা দেখতে পাই। তো আপনারা যারা নিউজ প্রেজেন্টার কোর্সগুলো করতে চান সেগুলো আপনারা করতে পারবেন। আর বর্তমান সময়ে আমাদের স্পেশাল কিছু অফার আছে, আপনারা চাইলে পরে আমাদের অফিসে এসে সেই অফার সম্পর্কে জানতে পারবেন এবং অফারের কোর্সে ভর্তি হতে পারবেন। আমাদের রেডিও আর যে ক্লাসগুলো নিয়ে থাকেন আর যে নীরব উনি সিনিয়র একজন আরজে। তারপরে আরজে নীল স্যার আছেন, উনি রেডিও ধ্বনিতে আছেন। তারপরে আরজে জিবরান আছেন রেডিও কাতারে। আরজে শান্ত আছেন ঢাকা এফএমে এবং আরজে সামুদ্রী ম্যাম উনি আছেন বাংলা রেডিওতে।
তো ওনারা আমাদের রেডিও আর্টদের ক্লাসগুলো নিয়ে থাকেন এবং প্রমিত বাংলা উচ্চারণ, শুদ্ধ বাংলা উচ্চারণের ক্লাসগুলো নিয়ে থাকেন আজহারুল ইসলাম রনি স্যার, উনি বাংলাদেশ বেতারে আছেন, এবং বাহারউদ্দিন স্যার, উনিও বাংলাদেশ বেতারে আছেন, যাদের কণ্ঠগুলো আমরা সবসময় শুনতে পাই বিভিন্ন বিজ্ঞাপনে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড সাউন্ডে আমরা তাদের ভয়েসগুলো আমরা শুনতে পাই। তো আজকে যেমন আমাদের কেবিন ক্রু ব্যাচের অডিশন চলছে, আমাদের নিউজ প্রেজেন্টার কোর্স যখন ব্যাচগুলো ক্লোজ হয়ে যায়, শেষ হয়ে যায়, যখন যাদের কোর্সগুলো শেষ হয়ে যায় তখন তাদেরও কিন্তু অডিশন হয়। অডিশনগুলো খুবই এক্সাইটিং, আপনারা দেখলে পারেই বুঝতে পারবেন যে আসলে কীভাবে একজন মানুষ প্রস্তুতি নেয় তার কর্মক্ষেত্রের আগে, অর্থাৎ আপনার যে কেবিন ক্রু যেমন আজকে প্রস্তুতি চলছে এবং নিউজ প্রেজেন্টারদের এরকম প্রস্তুতি করা হয়। আর আমাদের এখানে স্পেশাল বিষয় হচ্ছে আপনারা ডাইরেক্ট সরাসরি অটোকিউ ক্লাসগুলো দেখতে পারবেন। অটোকিউ ক্লাস হচ্ছে আমাদের অনেকের মধ্যে প্রশ্ন আছে যে সংবাদ আসলে দেখে দেখে পড়ে নাকি মুখস্থ পড়ে, এই বিষয়গুলো আছে। এটা খুব কমন একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে এবারে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে এইসব সকল প্রশ্নের সমাধান দেওয়া আছে। এখানে আপনার সংবাদটা আসলে কীভাবে যে পড়তে হয় এটা আপনি দেখতে পারেন। এটা অটোকিউ ক্লাসের মাধ্যমে আমরা সরাসরি দেখিয়ে দিয়েছি এবং আমাদের অডিশনের কিছু ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা সেগুলো দেখতে পারবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা বাজিয়ে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও অনেক সময় দেখা যায় যে আমরা কিছু ভিডিও দিয়েছি যেটা খুবই ইনফরমেটিভ, আপনারা এটা পাচ্ছেন না। তো এটা আপনি যখন বেল বাটনটা বাজিয়ে রাখবেন তখন আপনারা এই নোটিফিকেশনটা পাবেন, আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো আপে রাখবেন, কারণ ফেসবুকে তো আমরা সবসময় ভিজিট করি, তো এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আবার তাদের দেখা যায় আমাদের এখানে না, যে কোনো জায়গায় আপনি কোর্স না করলেও আমাদের ভিডিওগুলো দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। অফিসে আসলে আপনারা বিস্তারিত জিনিসটা জানতে পারবেন। আমাদের অফিস হচ্ছে ফোনিং মিডিয়া একাডেমি লিমিটেড, এটা হচ্ছে রাজ্জাক প্লাজা, মগবাজার মোড়, লিফটের 10-11তম তলায়। আপনারা চাইলেই আসতে পারবেন এবং আমাদের পেজ, আমাদের কোর্স, প্রত্যেকটা কোর্স সম্পর্কে আপনারা সুন্দরভাবে জানতে পারবেন। অডিশনের পূর্ব প্রস্তুতি চলছে। কেবিন ক্রু, যারা ভবিষ্যৎ কেবিন ক্রু হবেন তাদের পূর্ব প্রস্তুতি চলছে। তারা অডিশন দেবেন কীভাবে এটা আমরা দেখতে পাচ্ছি। একজনের শেষ, ইতিমধ্যে আরেকজনের শেষ হয়ে গেল, এখন নতুন একজন আসবে। আপনার শুরু হবে এখন না মেকআপ? বসেন নাকি ভাই? তো আপনাকে তো সেই হ্যান্ডসাম লাগছে, আপনাকে তো সেই হ্যান্ডসাম লাগছে।